কাশিদাসী মহাভারত ভীষ্ম পর্ব ০৭ শিখণ্ডীর পূর্বজন্ম বৃত্তান্ত। জিজ্ঞাসিল জন্মে জয় করিয়া বিনয়, কি কহিলা শুনি তবে অম্বিকা তনয়। তবে পুনঃসঞ্জয়ের জিজ্ঞাসে রাজন, কি করিল কহ শুনি পুত্র দুর্যোধন। সঞ্জয় বলিল, রাজা শুন এক মনে, শিবিরে আসিয়া যুক্তি কইল দুর্যোধনে। দুর্যোধন দুঃশাসন গান্ধার নন্দন, তিনজনে মিলি গেলা ভীষ্মের সদন। পুনর্পি ভীষ্মেরে বলয়ে দুর্যোধন, অবধান নিবেদিয়ে গঙ্গার নন্দন। পূর্বেতে আমার অগ্রে কইলে অঙ্গীকার, পাণ্ডবে জিনিয়া মোরে দিবে রাজ্যভার। স্নেহেতে না মার তুমি পাণ্ডুর কুমার, তব বাক্য ব্যর্থ হইল কি বলিব আর। আগে যদি করিতাম কর্ণে সেনাপতি, দৃষ্টিমাত্রে পাণ্ডবে মারিত মহামতি। এইরূপ দুর্যোধন কহিল বচন, শুনিয়া হইল ক্রোধ গঙ্গার নন্দন। দুর্যোধনে চাহি তবে বলিল বচন, স্থিরহ দুর্যোধন না কর শোচন। যে প্রতিজ্ঞা কইনু আমি তোমার গোচরে, কালী পাণ্ডু পুত্রেরে পাঠাবো জমঘরে। সমক পাঞ্চাল আদি যত বীরজয়, কালীপ্রাতে মোর হাতে যাবে জমালয়। এক যুক্তি কহি আমি শুন দুর্যোধন, প্রকারেতে শিখণ্ডীর করিতে নিধন। অমঙ্গল দুরাচার সেই ত অধম, তাহা দেখি সিন্ধু নয় আমার বিক্রম। পূর্বেতে প্রতিজ্ঞা মোর জানে সর্বজন, অমঙ্গল দেখি অতি ত্যাগিনু রণ। দৈবের নির্বন্ধ আছে জানে সর্বজন, শিখণ্ডীর হাতে আমি হইব নিধন। পূর্বজন্মে ভজি নাই আমি দুরাচারে, আমারে ভজি হেন আছিল বিচারে। বিভা না করিব আমি প্রতিজ্ঞা আমার, তা কারণে আইল পাপিনী দুরাচার। তার হেতু গুরুসনে হইল মহারণ, প্রকারে শিখণ্ডী তুমি করহ নিধন। এত শুনি দুর্যোধন বিস্ময় হৃদয়ে, পুনঃ জিজ্ঞাসিল করজোরে পিতামহে, কহ শুনি পিতামহ পূর্বের কাহিনী। পূর্বেতে শিখণ্ডী ছিল কাহার নন্দিনী, শিখণ্ডী তোমার বৈরী ছিল কি কারণ। কি কারণে গরুসনে কইলে তুমি রণ। ভীষ্ম বলে রহস্য শুনহ দুর্যোধন, বিচিত্রবীর্যের প্রবের বিবাহ কারণ। দ্বিজগণ মুখে আমি শুনিনু কাহিনী, পরমা সুন্দরী আছে কাশীর নন্দিনী। একাধিক কন্যকা আছয়ে তিনজন, শুনি কাশীপুরে আমি করিনু গমন। স্বয়ম্বর আরম্ভিয়া ছিল কাশীশ্বর, স্বয়ম্বর হইতে কন্যা করিনু সত্তর। তিন কন্যা রথেতে তুলিনু সভ্য হাতে, অনেক হইল যুদ্ধ শালবের সহিতে। সংগ্রামেতে শালবেরে করিনু পরাজয়, কণাগণে লইয়া আইনু আপনালয়। অম্বি অম্বা অম্বালিকা আদি তিনজন, বিবাহ আরম্ভ হেতু জানি শুভক্ষণ। রত্নবেদী মধ্যে বসাইনু তিনজন, হেনকালে অম্বি তবে বলিল বচন, ইচ্ছা বরি হইয়া আমি বরিনু শালবেরে, জানিয়া আমার বিভা দেহ অনুসারে। এতেক শুনিয়া ত্যাগ করিনু তাহারে, দুই কন্যা বিভা আমি দিনু অনুজেরে। অম্বা অম্বালিকা দুই কাশীর নন্দিনী, পরমা সুন্দরী রূপে ইন্দ্রের ইন্দ্রাণী। জ্যেষ্ঠ কন্যা অম্বিজবে করিনু বর্জন, সত্তর চলিল কন্যা শালবের সদন। অনেক প্রকারে তবে কহিল শালবেরে, ইচ্ছা সুখে তোমারে করিব স্বয়ম্বরে। অবিচার করি দুষ্ট গঙ্গার নন্দন, স্বয়ম্বর হইতে মোরে করিল হরণ। এই বিবরণ কহি সভার ভিতরে, তা কারণে ত্যাগ দুষ্ট করিল আমারে। তোমা ভিন্ন রাজা মোর অন্যে নাহি মন, জানিয়া আমারে রাজা করহ গ্রহণ। এত শুনি শালচিত্তে কইল নিরূপণ, বিচার করিয়া তারে না কইল গ্রহণ। পুনর্পি কন্যা তবে আইল মোর ঘরে, কহিল আমারে কন্যা অনেক প্রকারে। সর্বধর্ম জ্ঞাত তুমি গঙ্গার কুমার, হাতে ধরি তুলি নিলে রথের উপর। পূর্বাপার আছে হেন শাস্ত্রের বচন, স্বয়ম্বরা কন্যা যেই কর এ গ্রহণ, সেই তার প্রতি হয় বেদের বিচার। অন্য পরে তাহার নাহিক অধিকার, জানিয়া শুনিয়া বিভা না কইলে আমারে, নারী হত্যা ভার দিব তোমার উপরে। আমিও কহিনু তারে শুনহ পাপিনী, পূর্বের প্রতিজ্ঞা মোর জানহ কাহিনী। পিতার বিবাহ হেতু কইনু অঙ্গীকার, বিভা না করিব সত্য বচন আমার। তাহা শুনি কন্যা তবে কর এ রোদন, অরণ্যের মধ্যে প্রবেশিল ততক্ষণ। একাকী অরণ্য মধ্যে কর এ রোদন, হেনকালে নারদের সঙ্গে দর্শন। ব্যাকুল হইয়া তবে কহে মহামুনি, কি কারণে কান্দ কন্যা কহৎ কাহিনী। এত শুনি কহে কন্যা জুড়ি দুই কর, অবধান নিবেদন শুন মুনিবর। অবিহিত কইল দুষ্ট গঙ্গার নন্দন, স্বয়ম্বরে ধরি মোরে না কইল গ্রহণ। শরীর তত্ত্বজীব আমি করি অনাহার, মোর প্রতি কেন তার এত অবিচার। এত শুনি হৃদয়ে ভাবিল তপোধন, কন্যারে চাহিয়া কহে মধুর বচন। না তত্ত্বজহ প্রাণ কহি করিয়া প্রকার, শীঘ্রগতি যাহ যথা ভৃগুর কুমার। তার প্রিয় শিষ্য হয় গঙ্গার নন্দন, বহুবিধ মতে তারে করিবে স্তবন। প্রসন্ন করিয়া তবে সাধিবে ভীষ্মেরে, তাহার বচন ভীষ্ম খণ্ডাইতে নারে। গুরু আজ্ঞা ভীষ্ম নাহি করিবে হেলন, স্বধর্ম রাখিয়া তোমা করিবে গ্রহণ।
এত বলি অন্তর্ধান হইল তপোধন। শীঘ্রগতি গেল কন্যা ভার্গব সদন। অনেক প্রকারে স্তব করিল মুনিরে, তুষ্ট হইয়া বর্তারে যাচে ভৃগুবরে। তোমার স্তবেতে কন্যা তুষ্ট হইনু আমি, যেই বর ইচ্ছা কন্যা মাগি লহ তুমি। এত শুনি কহে কন্যা জুড়ি দুই কর, আমার বাঞ্ছিত দেব সুনহ উত্তর। তব প্রিয় শিষ্য হয় গঙ্গার নন্দন, স্বয়ম্বরে হরি মোরে না কইল গ্রহণ। এত শুনি কন্যা সহ ভৃগুর নন্দন, শীঘ্রগতি আইলা চলি আমার সদন। গুরু দেখি আমি প্রণমিনু করজোরে, পাদ্য অর্ঘ্য দিয়া তবে পূজিনু বিস্তরে। তবে ভৃগুবর মোরে বলিল বচন, এই কন্যা কেন তুমি না কর গ্রহণ। স্বয়ম্বর হইতে কন্যা করিয়া গ্রহণ, করিয়া আনিলে ত্যাগ করো কি কারণ। নারীবধ পাপ ভীষ্ম লাগে পরিণামে, এইরূপ বহু মোরে কইল গুরু রামে। হৃদয়ে চিন্তিয়া তারে দিলাম উত্তর, পূর্বের প্রতিজ্ঞা মোর যান গুরুবর। জনকের বিবাহ হেতু কইনু অঙ্গীকার, বিবাহ না করি আমি, না লই রাজ্যভার। ক্ষত্রিয় প্রতিজ্ঞা কভু না করিলে নয়, ধর্মাধর্ম সব নাথ গোচর তোমায়। জানিয়া কারণ হেন কহ মতিমান, তুমি হেন বল দেব কি কহিবানো। এত শুনি পুনর্পি বলে ভৃগুবর, নাহি কিহাতে দোষগুণ গুরুতর। আমার বচন শুন না কর খণ্ডন, সর্বধর্ম জানি ইহায় করহ গ্রহণ। আমি কহিলাম দেব নহে কদাচন, এত শুনি ক্রোধ কইল ভৃগুর নন্দন। গুরু বাক্য নাহি নিলি তুই দুরাচার, এই দোষে তোরে আমি করিব সংহার। ইচ্ছামৃত্যু এইমাত্র ধর অহংকার, আমার ক্রোধেতে কারে নাহিক নিস্তার। যুদ্ধ দেহ মোর সঙ্গে শুন দুষ্টমতি, এত শুনি বাহির হইনু শীঘ্রগতি। নানা অস্ত্র লয়ে দোহে প্রবেশিনু রণে, ক্ষান্ত নহে দোহে হইল বান বরিশনে। যত অস্ত্র মারে গুরু কইনু খণ্ড খণ্ড, ক্রোধেতে এড়িল তবে বান জমদণ্ড। আকাশে উঠিল অস্ত্র দেখি ভয়ঙ্কর, বিষম দুর্জয় বান আইসে তৎপর। বশিষ্ঠের দত্ত বান মোর তুনে ছিল, সেই বানাঘাতে বান দুইখান হইল। অস্ত্র ব্যর্থ গেল ক্রোধ হইল ভৃগুবর, ক্রোধেতে কম্পিত অঙ্গ কাঁপে থরথর। শক্তি ফেলি মারিলেক আমার উপর, দিব্য অস্ত্র দিয়া কাটি ফেলিনু সত্তর। উন্মত্ত কুঠার লয়ে আইসে মারিবারে, উপনীত হইল দিয়া মোর বরাবরে। বশিষ্ঠের শিক্ষা অস্ত্র নাম ব্রহ্মশির, তাহাতে জর্জর কইনু ভৃগুর শরীর। আর জন্মে ভীষ্মে আমি করিব নিধন, এত বলি কন্যা কইল অরণ্যে গমন। চিন্তা করি কাষ্ঠ দিয়া জালিল অনল, সাপ দিল মোর তরে হাতে করি জল। আমার বচন কভু না যায় খণ্ডন, দ্রুপদের গৃহে আসি লইল জনম। সেই কন্যা দেখো শিখণ্ডী দুরাচার, প্রকারে তাহারে তুমি করহ সংহার। তাহারে মারিলে জয় হইবে তোমার, নাহিক সংশয় শুন বচন আমার। দুর্যোধন বলে এই কোন চিত্র কথা, কালী যুদ্ধে মারিব শিখণ্ডী মহারথা। দুঃশাসন মহাবীর মোর সহদর, শিখণ্ডীরে মারিতে তাহার হইল ভার। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্মখণ্ডে হেলে ভবতরী। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদদ্বন্দ্ব, কাশিরাম দাস কহে পয়ার প্রবন্ধ।